হ্যালো এভরিওয়ান, আমার কাছে আজকে চলে এসেছে গিম্বল DJI OSMO 4 SE। গিম্বলটি আমাকে গিফট করেছে ইমতিয়াজ, সো থ্যাঙ্কস টু হিম অ্যান্ড আই এম খুব এক্সাইটেড অ্যাবাউট ইট, কারণ অনেক দিনের ইচ্ছে ছিল একটা গিম্বলের অ্যান্ড ফাইনালি আমি এটা পেতে চলেছি। তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি এটাকে আনবক্স করা যাক। এটা অ্যামাজন থেকে অর্ডার করা হয়েছিল অ্যান্ড এটা আমার কাছে এখন চলে এসেছে। তো চলো তাড়াতাড়ি এটাকে আনবক্স করা যাক। Finally, wow, the box is DJI OM4 SE and প্যাকেজিংটা খুব সুন্দর, দেখেই বুঝতে পারছো। অ্যান্ড এটা ইন্ডিয়া ওয়ারেন্টি উইথ 1 ইয়ার, অতএব 1 বছর ওয়ারেন্টি ইন্ডিয়াতে এটা। অ্যান্ড চলো এটাকে এবার এর প্যাকেজিংটা খোলা যাক অ্যান্ড কী আছে ভেতরে দেখা যাক। অ্যান্ড অবশ্যই এখনও এক্সাইটমেন্ট তো আছেই, তাড়াতাড়ি চলো এটাকে আনবক্স করা যাক। তো চলো তাড়াতাড়ি এবার শিলটা কেটে নেওয়া যাক অ্যান্ড দেখে নেওয়া যাক ভেতরে কি আছে। সত্যি খুবই এক্সাইটেড। তো চলো লেটস আনবক্সিং ইট। এখানে আমাদের কভার ওপেন হয়ে গেছে অ্যান্ড এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু আমাদের গাইডলাইন্স দেওয়া আছে যে কী করে আমরা ফোনটা অ্যাটাচ করবো এবং কী করে অ্যাপ ডাউনলোড করবো, লাইক এগুলো। এখানে আমাদের ক্রিয়েট ম্যাগনেটিক মোমেন্টস এই কেস, এখানে কিছু জিনিস দেওয়া আছে, চলো দেখে নেওয়া যাক কী কী আছে। প্যাকেটটা ওপেন করে নিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অবশ্যই গাইডলাইন্স তো কিছু থাকবেই এখানে। অ্যান্ড ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্যাগটা দিয়েছে, একটা মাইক্রোফাইবার কাপড়ের একটা ব্যাগ কাম পাউচ, যেটা কিছু বলতে পারো। এটা এই গিম্বেলটাকে ইউজ করা, মানে নিয়ে যাওয়ার জন্য, মানে কোথাও এটা ইউজ করতে পারবো। অ্যান্ড দিস ইজ একটা হোল্ডিং স্ট্র্যাপ, যেটা আমরা ওই গিম্বেলে অ্যাটাচ করতে পারবো। আর এখানে সব কিছুর মতো একটা কিছু গাইডলাইন্স, কিছু ডকুমেন্টেশন, সো এটাকে হাঁটাও। অ্যান্ড দিস ইজ আওয়ার গিম্বল উইথ আ ফ্রি ট্রাইপড। এটা একটা ট্রাইপড যেটা আমার গিম্বেলের সাথে অ্যাটাচ করলে এটাকে আমরা স্ট্যান্ড করাতে পারবো। এটা অ্যাকচুয়ালি আগে এটা ফ্রি দিত না OM3-তে, এখন এটা দিচ্ছে ফ্রি। সো এটা একটা গ্রেট থিং DJI। অ্যান্ড এটা হচ্ছে আমাদের পাওয়ার কেবল, আমাদের গিম্বেলটাকে চার্জ করতে এটা কাজে লাগবে। অ্যান্ড দিস ইজ দ্য মেন ইউনিট অফ গিম্বেল, আমাদের গিম্বেলের এটা মেন ইউনিট। এবং এটি হচ্ছে যে ফোন মাউন্ট করব তার সেই ক্লিপটা, এটা এই ক্ল্যাম্পটা খুব সুন্দর, একটা নতুন ম্যাগনেটিক এটা করেছে। আর এটা হচ্ছে একটা রাবার প্যাড, যাদের পাতলা ফোন বা ছোট ফোন আছে সেটা আমরা এটার সাথে অ্যাটাচ করে খুব ইজিলি এটাকে ইউজ করতে পারবো। তো চলো নেক্সট এবার মেন ইউনিটটাকে একটু দেখে নেওয়া যাক। এটা আমরা কী করে এটাকে ইউজ করবো। জাস্ট এই মানে এটাকে আমরা জাস্ট এইভাবে হোল্ড করলেই, মানে ওপেন করলে এটা ওপেন হয়ে যাবে। অ্যান্ড জাস্ট পাওয়ার বাটন, মানে সরি এম বাটনটাকে হোল্ড করে থাকলে এটা অন হবে। তো এখন যেহেতু আমার ফোন টোন কিছু অ্যাটাচ নেই, সো এটা অন হবে না, এটা জাস্ট এটা এরকম মানে ভাইব্রেট করে এটা থেকে যাচ্ছে। তো চলো একটা ডিটেল একটা মানে ফার্স্ট রিভিউ ইমপ্রেশন একটা দেখে নেওয়া যাক। সো এটা হচ্ছে আমাদের গিম্বেলটা মেন ইউনিট যেটা, এবং এটা ট্রাইপড। আমাদের এই গিম্বেলের সাথে আমরা এটা অ্যাটাচ করতে পারবো। সো এটা আগে DJI OM3-তে যেটা আমাদের আলাদা করে পারচেস করতে হতো, বাট এখানে OM4 SE-তে এটা ফ্রি দিচ্ছে। এইভাবে আমরা পারচেস করে যে কোনো একটা সারফেসে আমরা এটাকে গিম্বেলটাকে রাখতে পারবো, সেইটুকুই কাজ। আর এর সঙ্গে আরও ব্যাগস দিয়েছে, সেগুলো আনবক্সিং করার সময় তোমরা তো দেখেছি। আজকে জাস্ট এর কিছু বেসিক আমি আইডিয়া দিচ্ছি তোমাদের, এই বাটনগুলোর কাজ কোনটা কীভাবে। সো জাস্ট একটা ওভারভিউ এই গিম্বেলের তোমরা দেখতে পাচ্ছ। চলো নেক্সট কন্টিনিউ করা যাক। সো এখন ওভারভিউ আমার এই গিম্বেলটা এরকম আসে, জাস্ট এভাবে আমাকে ওপেন করে নিতে হয়, লাইক এভাবে সেম ওপেন করে নিলাম গিম্বেলটা। এবং আমাদের এখানে ফোন মাউন্ট করতে হবে। সো ফোন মাউন্ট করার জন্য এটা আমাদের দিয়েছে ফোন মাউন্টের। সো চলো লেটস আমরা একটু ফোন মাউন্টটা করে নিই, দেন এখানে কানেক্ট করব কী করে, তারপরে আমি বাটনসগুলোর কোনটার কী কাজ আমি দেখাচ্ছি। ফোন মাউন্ট করার জন্য জাস্ট আমাদের এখানে দেখে নিতে হবে যে ক্যামেরার সিম্বলটা। সো এই দিকটা যাতে ক্যামেরাটা উপরের দিকে থাকে এইভাবে, অ্যান্ড আমরা সিম্পলি এইভাবে এটাকে লাগিয়ে দেবো। জাস্ট দেখে নেবো যাতে এটা পুরো মিডিলে থাকে, না তো ব্যালেন্সটা ঠিকঠাক হবে না। সো পুরো আমরা মিডিলে দেখে লাগিয়ে নেব সেমভাবে। দ্যাটস অল, আমাদের শেষ, মানে সেট হয়ে গেছে। এবার আমরা এটাকে গিম্বেলে লাগাতে করবো। জাস্ট এই এখানে হোয়াইট আছে, দেখে নিতে হবে দুটো হোয়াইটকে জাস্ট লাগিয়ে হয়ে গেল। দ্যাটস সেট, আমার এখন ফোন গিম্বেলের সাথে হয়ে গেছে, অ্যাটাচ হয়ে গেছে। জাস্ট আমি এটাকে সুইচটাকে চেপে ধরে অন করবো।
ঠিক আছে, জাস্ট এই যে অন করলাম, আমার গিম্বেল এখন পুরো নিজের পজিশনে, ডিফল্ট যে পজিশন সেই পজিশনে চলে আসছে। এবার আমার এখানে কিছু বাটনস দেওয়া আছে। তো আমাদের ভিডিও শ্যুট করার জন্য আমাদের একটা DJI মিমো অ্যাপটা ইনস্টল করতে হবে, সে আমি এটা পরে দেখাবো কী করে কী করতে হয়। তো জাস্ট এখানে আমরা এখন জাস্ট এটা, এবার আমি দেখাচ্ছি এখানে দুটো সাইডে বাটন আছে, এটা জুম আউট, এটা জুম ইন করার জন্য। এটা হচ্ছে জয়স্টিক, ঠিক আছে। এখানটা এই যে কোন দিকে ঘোরাবো, যেদিকে ঘোরাবো এটা সেদিকে ঘুরবে, এটা হচ্ছে জয়স্টিক। এখানে যে লাল বাটনটা আমরা দেখতে পাচ্ছি এটা মিমো অ্যাপে কাজ করবে। এটা ক্লিক করলে আমাদের রেকর্ডিং স্টার্ট হবে, বা ফটো ক্যাপচার মোডে থাকলে আমাদের ফটো শ্যুট হবে। আর এখানে মোড বাটন, এখান থেকে আমরা এটা সিঙ্গেল ক্লিক করলে এটা ভিডিও থেকে ফটো মোডে আসবে, ফটো থেকে ভিডিও মোডে যাবে। এবং দুবার এটাকে জাস্ট একটু হালকা এটাকে হোল্ড করে একটু সাউন্ড করলে এটা স্ট্যান্ড বাই মোডে চলে যাবে। অর্থাৎ আমাদের এখন এটা স্ট্যান্ড বাই মোডে চলে গেছে। আবার এটাকে ক্লিক করলে আবার চলে অন হয়ে যাবে, ঠিক আছে। এবং পেছনে আমাদের একটা ট্রিগার বাটন আছে, এটা জাস্ট একবার ক্লিক করলে এটা ফলো মোড হবে। এবং এটাকে দুবার ক্লিক করলে হোল্ড করলে এটা আমার লক মোডে চলে যাবে। এই যে এখন যাই করি না কেন এটা আমার এখন লক মোড হয়ে গেছে, মানে ফোনের পজিশন সেম থাকবে, গিম্বল কিছু হবে না, সেটা আমার এখন লক মোডে হয়ে গেছে। তো এই ছিল জাস্ট এটার ওভারভিউ। এমনি বিল্ড কোয়ালিটি খুব সুন্দর। কিছু শর্টস আমরা এটা দিয়ে নেব, সেটা সিম্পল শর্ট তোমাদেরকে দেখাচ্ছি, বাট খুব সুন্দর একটা গিম্বল, বাজেট ফ্রেন্ডলি। সো এটা পারচেস করা যেতেই পারে। আর এর পুরো টিউটোরিয়াল ভিডিও আমি পরবর্তী চ্যানেলে নিয়ে আসছি। আপাতত এটুকুই, বাটন এর কাজগুলো আমি দেখালাম, ওভারভিউ আমার কেমন লাগলো, ফার্স্ট ইমপ্রেশন। সো বিল্ড কোয়ালিটি খুব সুন্দর এবং দেখতে পাচ্ছ খুব সুন্দর। এটা আবার আমি যদি এরকম করে ভুলভাল পজিশনে নিয়ে চলে যাই, এটাকে আবার সেম করার জন্য ডবল ক্লিক করব, এটা আবার আগের পজিশনে চলে আসবে, মানে ট্রিগারটা ডবল ক্লিক করলাম, আগের পজিশনে চলে আসলো। সো দ্যাটস অল, আপাতত ফার্স্ট ইমপ্রেশন এইটুকুই। পরবর্তী ভিডিও, পুরো ডিটেলস ভিডিও নিয়ে আমি আবার আসছি তোমাদের সামনে। এখন এই শটটা যেটা আমি এখন নিচ্ছি, তোমরা দেখতেছো এই জায়গাটা, মানে রাস্তাটা খুব উঁচু নিচু আছে, তবু আমার ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো যে এর স্টেবিলিটি, মানে গিম্বেলের স্টেবিলিটি এখন যে শ্যুটটা হচ্ছে এটা পুরোপুরি আমার গিম্বেল দিয়ে হচ্ছে। সো আশা করছি তোমরা সেই স্টেবিলিটি মানে বুঝতে পারছো কতটা স্টেবিলিটি এর। সো আফটার অল মানে ফার্স্ট ইমপ্রেশনে আমার খুব ভালোই লেগেছে। আশা করছি মানে তোমরা যদি নাও তো খুব ভালো লাগবে। এবং নেক্সট টাইম আরও ভিডিও করবো, তখন তো নেক্সট পরবর্তী মানে রিভিউ আমার শেয়ার করব তোমাদের সাথে। সো ফার্স্ট ইমপ্রেশনে ইটস কোয়াইট গুড, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এবং তোমরা সে দেখতে পাচ্ছ যে আমার স্টেবিলিটিটা, সো এভরিথিং খুব সুন্দর, ভালো লেগেছে। তো ঠিক আছে, আপাতত এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো নেক্সট ভিডিও আমার দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ব্যাস এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।